পুরনো দিনের এলইডি বা এলসিডি টিভিকে বানিয়ে ফেলুন স্মার্ট গুগল টিভি, বা যদি থাকে কোনো মনিটর হয়ে যাবে টিভি। ইউটিউব সহ পাবেন গুগল টিভির সব ফিচার্স and Google Assistant. How can I help? Possible. Xiaomi TV boxes second generation দিয়ে আগের জেনারেশন থেকে ফাস্ট আর নতুন যারা কিনবেন তাদের জন্য বেস্ট। ওয়েল, চলুন আজ দেখি কেমন এই Xiaomi TV boxes second gen 4K Ultra HD, Dolby Vision, Dolby Atmos সবই তো দিয়েছে। লেটস সি কিভাবে কাজ করে, কি আছে, এছাড়া একটি মনিটরকে স্মার্ট টিভি বানাই চলুন। বাট ওয়েট, প্রথমেই আনবক্স করে দেখি বক্সে কি পাচ্ছি। সো দিস ইজ দ্য বক্স। বক্সের উপরে আছে প্রোডাক্টের ডেমো পিকচার এন্ড বেশ কিছু ডিটেলস। লেটস কাট এন্ড ওপেন। ওয়েল, প্রথমেই পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল। অপারেট শিখতে বেশ কাজে দেয় এটি। এরপর আছে আমাদের মেইন ডিভাইস ইটসেলফ। আছে একটি পাওয়ার অ্যাডাপ্টার, একটি HDMI কেবল এন্ড চমৎকার এই রিমোটটি। সো দিস ইজ Xiaomi TV boxes second gen, ফুল প্রিমিয়াম প্লাস্টিক মেড, সব দিকে ক্লিন। আছে Xiaomiর ব্র্যান্ডিং। ওয়েট 142 গ্রাম মাত্র, 95.25 বাই 95.25 ডাইমেনশনের, আর থিকনেস 16.7 mm মাত্র। সো বলাই চলে ছোটখাটো কম্প্যাক্ট। এর পেছনের দিকে আছে পোর্টস। প্রথমেই আছে 3.5 mm অডিও জ্যাক, এর মাধ্যমে স্পিকার বা হেডফোন কানেক্ট করতে পারবেন কেবলের থ্রু। আর ব্লুটুথ স্পিকার বা হেডফোন ইউজ করতে চাইলে ডিভাইসেই আছে বিল্ট ইন ব্লুটুথ 5.2, এর মাধ্যমে অনেক ব্লুটুথ ডিভাইস কানেক্ট করতে পারবেন। এছাড়া আছে ওয়াইফাই 5, মানে এতে পাচ্ছেন ডুয়াল ব্যান্ড ওয়াইফাই। হাই রেজুলেশন 4K HDR কন্টেন্ট সিমলেসলি উপভোগ করতে পারবেন। এরপর ডিভাইসে আছে একটি HDMI পোর্ট, যা দিয়ে টিভিতে কানেক্ট করতে হবে ডিভাইসটি। চাইলে ইউজ করা যাবে মনিটরেও। এছাড়া আছে USB পোর্ট, যার মাধ্যমে ইথারনেট পোর্ট হিসেবে ইউজ করতে পারবেন কনভার্টার দিয়ে। ইউজ করা যাবে এক্সটার্নাল হার্ড ডিস্ক বা পেন ড্রাইভ, এর মানে এটি এক্সপান্ডেবল। ওয়েল, এতে আছে কোয়াড কোর প্রসেসর Cortex A55 এর সাথে, তাই টুকটাক গেমিং আর অ্যাপ ইউজ করতে পারবেন চমৎকার স্মুথ ভাবে। আছে হাই পারফরমেন্স GPU ARM Mali G31 MP2, তাই গ্রাফিক্যাল ভিজুয়ালাইজেশন পাবেন হাই কোয়ালিটির। আছে 2GB RAM, তাই গেমিং বা অ্যাপ চালাতে পারবেন খুবই স্মুথ ভাবে। আর এছাড়া এতে আছে 8GB ROM, তাই অনেক অ্যাপ ইনস্টল করে রাখতে পারবেন ইচ্ছে মতো। চাইলে ডাউনলোড করতে পারবেন মিডিয়া বা গান। এবার চলুন সেটআপ করি। সেটআপ করা একদম ইজি। HDMI কেবল দিয়ে কানেক্ট করুন ডিভাইসটি টিভির সাথে বা মনিটর বা কাঙ্ক্ষিত ডিসপ্লেতে। এরপর পাওয়ার দিতে হবে বক্সে থাকা চার্জার দিয়ে। এবার ডিভাইসটি অন করে ইন্টারনেটের পাস দিয়ে বাকি ইনফরমেশন দিয়ে সেট করে নিতে হবে। এখন স্ট্রিম করুন যত খুশি তত, বাট ইউআইটা আরেকটু দেখে চলুন। মি টিভি বক্সের সেকেন্ড জেনারেশনে আছে গুগল টিভি। আগে যা ছিল অ্যান্ড্রয়েড টিভি, এখন আপডেট করে গুগল টিভি অপারেটিং সিস্টেম বানানো হয়েছে। প্রায় আগের মতোই, কিন্তু এক্সপিরিয়েন্স আগে থেকে অনেক এনহ্যান্সড। এছাড়া পেয়ে যাবেন বিল্ট ইন ক্রমকাস্ট। আলাদাভাবে ক্রমকাস্ট ডিভাইস কিনতে হবে না, মোবাইলের স্ক্রিন কাস্ট করতে পারবেন আপনার টিভিতেই। এছাড়া আছে ডলবি অ্যাটমস, DTS HD, Dolby Vision আর HDR10 হাই ডাইনামিক রেঞ্জ। ডিটেইল, শ্যাডো আর হাইলাইট খুবই ভালো এর। হাই ব্রাইটনেস পাচ্ছেন এইসব ফিচার্স থাকার কারণে, তাই কন্টেন্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো। এটি 4K 60 FPS এর ভিডিও প্লে করতে সক্ষম। মি টিভি বক্সের সেকেন্ড জেনের সাথে যে রিমোট দেওয়া হয়েছে তা বেশ ইন্টারেস্টিং। আছে IR এবং ব্লুটুথের সাপোর্ট, তাই যে কোনো অ্যাঙ্গেল থেকে কন্ট্রোল করতে পারবেন। যেখানে লোকাল টিভি বক্সের দিকেই তাক করে রাখতে হয় কন্ট্রোল করতে। এছাড়া রিমোটেই আছে একটি মাইক্রোফোন, যার কারণে আছে গুগল অ্যাসিস্ট্যান্ট। চাইলে রিমোটের ডেডিকেটেড বাটন দিয়েও অ্যাক্সেস করতে পারবেন। লেটস ট্রাই। Hey Google, do I need an umbrella today? Today in Dhaka, it will be sunny with a forecast high of 29 and a low of 22. Play a Coke Studio Bangla video on YouTube. Alright, here's a YouTube playlist called Coke Studio Bangla, Season 1. Open Netflix. Netflix. And as you can see, it works properly. কেমন লাগলো Xiaomi TV boxes second gen? কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন সবার সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।